আষাঢ়ের শেষ সপ্তাহে এসে আবারও রাজধানী ঢাকাসহ দেশের বেশিরভাগ জেলায় শুরু হয়েছে ঝুম বৃষ্টি। শুক্রবার ছুটির দিনে সকালে ঢাকাবাসীর ঘুম ভাঙে বৃষ্টির শব্দে। কয়েক ঘণ্টা টানা বৃষ্টিতে রাজধানীর অলিগলি সহ প্রধান সড়কে পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, ফলে ভোগান্তি বাড়ে মানুষের। রাজধানীতে 3 ঘণ্টায় 60 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। রাজধানীর কারওয়ান বাজার, শাহজাহানপুর, মালিবাগ রেলগেট, মৌচাক, মগবাজার, তেজতুরি বাজার, তেজকুনিপাড়া, ধানমন্ডি সহ পশ্চিম শেওড়াপাড়া, দক্ষিণ মণিপুরের মোল্লাপাড়া সহ ঢাকা মহানগরীর অনেক রাস্তার কোথাও হাঁটু পানি, কোথাও জমেছে কোমর পানি। আবহাওয়া বিভাগ জানায় সারা দেশে আজ বৃষ্টি আরও বাড়তে পারে, মেঘলা থাকবে সারা দেশের আকাশ, দিন ও রাতের তাপমাত্রা কমে আসবে, তবে শনিবার থেকে বৃষ্টি কমে আসতে পারে। আবহাওয়াবিদরা জানান মৌসুমি বায়ু আবারও শক্তিশালী হয়ে ওঠায় বেড়েছে বৃষ্টি।